হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো এবং সুস্থ আছেন। তো আপনারা অনেকেই ফ্রিজ ক্রয় করেন, বাট ফ্রিজ ক্রয় করার পরে আপনাদের কোন কোন কাজগুলো সম্পূর্ণ করতে হবে সেগুলো কিন্তু আপনারা অনেকেই জানেন না, আবার অনেকেই জানেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে এটাই জানানোর চেষ্টা করব এবং সম্পূর্ণভাবে ডিটেলসটা আপনাকে বলার চেষ্টা করব যে একটা ফ্রিজ ক্রয় করার পরে নতুন ফ্রিজ আপনারা কোন কোন কাজগুলো সম্পূর্ণ করবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। ফার্স্টে আমরা ধরে নিলাম আপনারা একটি নতুন ফ্রিজ ক্রয় করলেন। দেন আপনাদের যে সাবজেক্টটা চলে আসবে আপনাদের সামনে সেটা হচ্ছে আপনার ডেলিভারি। আপনারা যখন শোরুম থেকে একটি ফ্রিজ ক্রয় করবেন আপনারা অবশ্যই ডেলিভারি নিতে হবে আপনার বাসায়। তো কীভাবে আপনারা ডেলিভারি নেবেন, ফ্রিজটা অবশ্যই আপনারা সবসময় চেষ্টা করবেন যেন আপনারা একজন ভালো মানের ডেলিভারি ম্যান, যারা শোরুমের এক্সপার্ট আছে, শোরুমের মালামাল বহন করে ডেলিভারি করে, তাদের মাধ্যমে আপনারা ফ্রিজটা ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন। কারণ তারা কিন্তু অনেক পরিমাণে এক্সপার্ট হয়ে থাকে। আপনি যদি অন্য কাউকে দিয়ে একটি ফ্রিজ আপনার বাসা বহন করার চেষ্টা করেন অন্য কোনো ভ্যান বা অন্য কোনো মাধ্যমে, তাহলে কিন্তু আপনার ফ্রিজটাতে ক্ষতি হতে পারে। আর ডেলিভারি ম্যান দিয়ে যদি আপনি শোরুমের ডেলিভারি ম্যান দিয়ে ফ্রিজটি যদি ডেলিভারি নিয়ে যান তাহলে আপনার ফ্রিজটি কিন্তু খুবই সুরক্ষিত থাকবে এবং খুবই ভালোভাবে আপনাকে নিয়ে পৌঁছে দেওয়া হবে আপনার বাসায়। তো আপনারা সবসময় চেষ্টা করবেন আপনারা শোরুমের এক্সপার্ট মানে শোরুমের ডেলিভারি ম্যান দিয়ে আপনারা ডেলিভারিটা নিয়ে দেখবেন। বাই দ্য ওয়ে, আমি ধরে নিলাম আপনাদের ফ্রিজটি ডেলিভারি হয়ে গেছে, মানে আপনার বাসায় পৌঁছে গিয়েছে। তারপর আপনারা কি করবেন? তারপর হচ্ছে ফ্রিজটি সেট করার পালা। মানে আপনি ফ্রিজটি কোন জায়গায় সেট আপ করবেন, আপনার বাসায় যে জায়গাটা সেট আপ করবেন অবশ্যই সেই জায়গাটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুবই সূক্ষ্ম জায়গা হয়ে থাকে এবং আবার আলো বাতাস যেন প্রবেশ করতে পারে, ওই জায়গাটাতে আপনারা সবসময় সেট করার চেষ্টা করবেন। বাই দ্য ওয়ে, আমি ধরে নিলাম আপনারা সেট করার পজিশনটা ঠিক করে নিলেন এবং আপনাদের ফ্রিজটা ওই জায়গায় রেখে দিলেন। আপনারা রাখার পর কত ঘন্টা পরে চালু করবেন ফ্রিজটি? আপনারা ফ্রিজটি যখন আপনার বাসায় পৌঁছে যাবে, সেট করা কমপ্লিট হয়ে যাবে, আপনারা রাখলেন, যে জায়গাটা রাখলেন ওই জায়গাটা আপনারা রেখে দেবেন। রেখে দেওয়ার পরে আপনারা 3 ঘন্টা পরে ফ্রিজে কারেন্টের লাইন ইউজ করবেন, মানে কারেন্টের লাইনটা আপনারা সংযোগ দিবেন। আর এই 3 ঘন্টার ভিতরে আপনাদেরকে একটি কাজ সম্পূর্ণ করতে হবে। কাজটি হলো আপনারা এই 3 ঘন্টার মধ্যে এই ফ্রিজটিকে ওয়াশ করে রেখে দিতে হবে। মানে নতুন আপনি ফ্রিজটি ক্রয় করলে অবশ্যই ফ্রিজটিকে ওয়াশ করার প্রয়োজন পড়ে। আর ফ্রিজটি কীভাবে আপনারা ওয়াশ করবেন, নতুন ফ্রিজ কীভাবে ওয়াশ করতে হয় সেরকমই একটি ডেডিকেটেড ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আপনারা সেখান থেকে আমার ভিডিওটি দেখে নিতে পারেন কীভাবে নতুন ফ্রিজ আপনারা ওয়াশ করতে পারেন। বাই দ্য ওয়ে, ধরে নিলাম আপনারা 3 ঘন্টার মধ্যে এই ফ্রিজটি ওয়াশ করে রেখে দিয়েছেন। এখন 3 ঘন্টা শেষ হয়েছে, আপনারা তারপরে ফ্রিজটিতে একটি লাইন মানে কারেন্ট সংযোগ দেবেন। কারেন্ট সংযোগ দেওয়ার পরে আপনারা ফ্রিজটি কত পজিশনে সেট আপ করবেন। ফার্স্টে আপনাদেরকে আমি একটি থার্মোস্ট্যাট দেখে নিচ্ছি ফ্রিজের। একটু যদি আমি এখানে দেখাই, এই যে ফ্রিজের নর্মাল অংশে একটি থার্মোস্ট্যাট রয়েছে। থার্মোস্ট্যাট এটাই হচ্ছে কিন্তু ফ্রিজের পাওয়ার কুলিং লেভেল। প্রাথমিক পর্যায়ে আপনারা যখন ফ্রিজটি চালু দিবেন অবশ্যই আপনারা চেষ্টা করবেন ফ্রিজের সবসময় সাথে রেখে চালু দিবেন। মানে ফ্রিজটা যখন চালু করবেন আপনারা সাথে রেখে ফ্রিজটি চালু করবেন। দেন তারপরে 2 ঘন্টা আপনারা সাথে চালাবেন, ফ্রিজটি 2 ঘন্টা সাথে চলবে। 2 ঘন্টা সাথে চলার পরে আপনার ফ্রিজটির পাওয়ার পজিশন বাম দিকে ঘুরিয়ে 3-এ নিয়ে আসবেন। 2 ঘন্টার মধ্যে আপনার ফ্রিজে ডিপে একটা পানির বোতল এবং নর্মালে একটি পানির বোতল দিয়ে রেখে আপনারা চালু করবেন। এই 2 ঘন্টার মধ্যে কিন্তু আপনার ফ্রিজে, আমি আবারও বলতেছি, 2 ঘন্টার মধ্যে আপনার ফ্রিজে ডিপে একটি পানির বোতল থাকবে এবং নর্মালে একটি পানির বোতল থাকবে, এছাড়া কোনো কিছুই থাকবে না। দেন যখন 2 ঘন্টা শেষ হয়ে যাবে আপনি কি করবেন, ফ্রিজের পাওয়ার পজিশনটা 3-এ নিয়ে আসবেন। 3-এ নিয়ে আসার পরে আপনার ফ্রিজে রাখার মতো যেসব খাবারগুলো রয়েছে সেই খাবারগুলো আপনারা নর্মাল এবং ডিপ অংশে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখবেন। এটাই হচ্ছে আপনাদের ফ্রিজের, যখন আপনারা ফ্রিজ ক্রয় করবেন এই নিয়মগুলো আপনারা অবশ্যই মেনে চলবেন। ভিউয়ার্স, আশা করি আপনাদেরকে আমি ভালোভাবে ডিটেলসটা বুঝাইতে পেরেছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন, আর আপনার বন্ধুকে দেখার জন্য বা অন্যকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি SM সুজন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।